বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব 24-32 ইঞ্চি যে এলইডি টিভি গুলান আছে, এগুলানের যে ব্যাকলাইট গুলান আছে, এলইডি লাইট গুলান চেঞ্জ করার পরেও অতিরিক্ত বা বারবার লাইট গুলা কেটে যায়। তা এই সমস্যা থেকে সমাধান করার উপায় বা যে কি করলে এই সমস্যা সমাধান করা যায় সেটা আজকে দেখব। এই টিভিটার আগেও দুইবার এলইডি লাইট চেঞ্জ করে দেওয়া হয়েছিল, বেশি দিন টেকে না। তো আজকে আমরা দেখব এই টিভিতে আমরা কোন সার্কিট বা কিভাবে করলে কোন সার্কিট দিয়ে করলে আমাদের এলইডি লাইটগুলো অনেক দিন টিকবে বা কম কাটবে। আজকে আমরা এটা দেখব। আমরা টিভিটা দেখলাম ব্যাকলাইট জ্বলে না বা ডিসপ্লে আলো আসে না। আমরা লাইটটা খুলে ফেলতেছি, টিভিটা খুলে ফেলতেছি নাটগুলান। শুধু খালি যে এলইডি লাইটের জন্য ডিসপ্লে আসে না তা না, ডিসপ্লের কারণেও হয়, অনেক সময় আছে বোর্ডের কারণে হয়, কিন্তু সবকিছুই ঠিক আছে, শুধু খালি লাইটটা আসতেছে না, ব্যাকলাইটটা আসতেছে না। আমরা এটাই আজকে। প্লিজ ক্লিক সাবস্ক্রাইব, বেল বাটন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার রিপেয়ার করব বা দেখব। আমরা প্যানেল খুলে ফেললাম। আসলে এই প্যানেল খোলা বা এই টিভি 24-32 যে টিভি গুলো আছে এগুলো যে রিস্ক সেটা ছিল, প্যানেলটা ছিল রিস্ক খোলাটা। অনেক সময় আছে খোলার সময় প্যানেল ভেঙে যায় বা লাগানোর সময় প্যানেলটা ভেঙে যায়, এটা হচ্ছে রিস্ক। এগুলো খুলে এগুলানের হার্ডবোর্ড উপরে যে হোয়াইট বোর্ড গুলা থাকে এগুলো খুলে ফেললাম। দুইটা থাকে, কোনোটা বেশি থাকে। এখন বর্তমান যে টিভি গুলো আছে এগুলো দুইটা থাকে, নিচেরটা থাকে আর যে বোর্ডটা থাকে এটা শক্ত মানে মোটা, আর উপরেরটা থাকে পাতলা। লাইটিং এর জন্য, লাইট ইফেক্টটা যেন ডাইরেক্ট টিভিতে না পড়ে। যদি ওই লাইট না থাকে তাহলে এই এলইডি যে লাইটগুলো আছে এগুলো খুব আসবে বা বোঝা যাবে যে এখানে একটা লাইট ওখানে একটা লাইট আছে। ওই বোর্ড দেওয়ার কারণে ওইটা বোঝা যায় না, আলোটা চতুর্দিকে ছড়ায় যায়। আমরা লাইটের যে নাটগুলো আছে খুলে ফেললাম এবং উপরে যে বোর্ডটা আছে এটা খুললাম। লাইট বের হয়ে আসলো। নরমালি লাইটগুলো যে কোনো একটা কাটে, হয় উপরেরটা বা নিচেরটা যে কোনো একটা কাটে। আমরা নরমালি এটার আমরা চেক করব। এটা এলইডি টেস্টার, উপরেরটা জ্বলতেছে না, মাপার পরেও জ্বলতেছে না। নিচেরটা দেখবো এবার, নিচেরটায় যে জ্বলতেছে, তার মানে নিচেরটা ঠিক আছে। এখন আমরা যদি চেঞ্জ করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু আমরা অবশ্যই দুইটাই একসাথে চেঞ্জ করে দেব। আমরা যদি মনে করি যে একটা চেঞ্জ করে দেব তাইলে হবে না। অনেক সময় আছে এম্পিয়ার বা ভোল্টেজের সাথে মিলবে না, আমরা অবশ্যই একসাথে দুইটাই চেঞ্জ করে দেব। নতুন দুইটা লাইট লাগাবো। আমরা দুটাই টিভি থেকে আউট করে ফেলবো, কেসিং থেকে। আমরা নতুন দুইটা লাইট এবং এটা যে কনভার্টার একটা সার্কিট পাওয়া যায়, আলাদা একটা কনভার্টার সার্কিট পাওয়া যায়, আমরা ওই সার্কিট দিয়ে লাইন করে দেব। মেইন হচ্ছে ওই সার্কিট দিয়ে লাইন করাটা হচ্ছে মেইন। এটা হলো লাইটে আমরা নতুন লাইট লাগাবো। অনেক সময় আছে এই লাইটের সাথে মিলতেও না পারে, অন্যরকম হইতে পারে, কিন্তু এক জায়গায় আমরা 12 ভোল্ট প্লাস 5 ভোল্ট মেপে দেখব কোথায় 12 ভোল্ট আছে কোথায় 5 ভোল্ট আছে। অবশ্যই এটা গুরুত্বপূর্ণ সহকারে বুঝতে হবে বা দেখতে হবে। টিভি যে মাদারবোর্ড আছে, টিভির যে মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডের 5 ভোল্ট বের করতে হবে প্লাস 12 ভোল্ট বের করতে হবে এবং গ্রাউন্ডটা বের করে নিতে হবে। এই তিনটে অপশন খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আছে। যে কোনো জায়গায় 5 ভোল্ট 12 ভোল্ট থাকতে পারে, এটা আপনাকে খুঁজে নিতে হবে, মেপে খুঁজে নিতে। আমরা যেটা 5 ভোল্ট বের করলাম দেখলাম এবং এবার আমরা 12 ভোল্ট, এটা হচ্ছে 12 ভোল্ট বের হয়েছে। 5 ভোল্ট 12 ভোল্ট দুটো বের হয়েছে। আমরা দরকার হলে কলম বা সাইন পেন দিয়ে ইন্ডিকেট করে রাখবো কোনটা 5 ভোল্ট, কোনটা 12 ভোল্ট এবং কোনটা গ্রাউন্ড। এবার আমরা যে কনভার্টার আছে, কনভার্টারের 6টা তার থাকে, তার ভিতরে আমরা 3টা তার নেব। লাল কালার 12 ভোল্ট গ্রাউন্ড এবং 5 ভোল্ট। লাল, কালো আর হলুদ
যে তিনটা কালার আছে এই তিনটা কালার নেব। 12 ভোল্টটা 12 ভোল্ট গ্রাউন্ড এবং 5 ভোল্ট মেপে দেব। আমরা তার তিনটা বের করে নিলাম, ব্ল্যাক সবুজ মানে তিনটা তার বের করলাম। আর তিনটা তার আমরা আলাদাভাবে কেটে বা বেঁধে বা যে কোনো কিছু করে রাখতে পারি, ওই তার তিনটা তারের দরকার নেই। আলাদা ওই তার তিনটা তার যেটা আছে ওটা আবার একসাথে জয়েন দিয়ে রাখা যাবে না, ওটা আলাদা যেভাবে আছে সেভাবেই আলাদাভাবে রেখে দিতে হবে। আমরা তার তিনটা বের করে নিলাম। তিনটা তার। এবার আমরা এইখান থেকে যে এই এলইডির যে আলাদা যে কনভার্টারটা আছে, এখানে ভিসিসি আছে। ভিসিসি হলো 12 ভোল্ট, এনা হচ্ছে হলো 5 ভোল্ট, আর গ্রাউন্ডটা গ্রাউন্ডে। এনা হচ্ছে হলো সুইচিং এর জন্য, এই যে সার্কিটটা আছে সুইচিং করার জন্য হচ্ছে হলো এনা। অবশ্যই এটা খেয়াল করে লাগাই দিতে হবে। আমরা আগে যেটা 12 ভোল্ট 5 ভোল্ট এবং গ্রাউন্ড যেটা বের করে নিয়েছিলাম, সেটার সাথে আমরা এই মাদারবোর্ডের সাথে এই বোর্ডের সাথে আমরা কানেকশন করে দিয়েছি। জুম করে দেখা যাচ্ছে না, এই যে মোটা হালকা দেখা যাচ্ছে। যাই হোক, ভিসিসি মানে লাল, কালো আর হলুদ এই তিনটা তার আমরা বের করে নিয়েছি। তিনটা তার আমরা এটা 12 ভোল্টের সাথে এই যে এখানে দেওয়া আছে, গ্রাউন্ডটা হচ্ছে হলো কালো, লালটা হচ্ছে হলো 12 ভোল্ট, আর হলুদটা হচ্ছে হলো 5 ভোল্ট মানে এনা এনা। এখানে এটা আমরা 5 ভোল্টের সাথে দিয়েছি। আপনারা মাদারবোর্ডে মেপে বের করে নেবেন কোথায় 12 ভোল্ট আছে, কোথায় 5 ভোল্ট আছে এবং কোথায় গ্রাউন্ড আছে। অবশ্যই আপনারা যদি এই সার্কিট দিয়ে যদি লাইন করে দেন, এলইডির যদি আলাদাভাবে লাইন করে দেন, তাহলে এলইডি লাইট প্লাস আপনার সার্কিট অনেক দিন যায়। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। এটা হলো এলইডির যে লাইটের যে কেবল, সেটা আমরা কানেক্ট করে দিয়েছি। এবার আমরা ফিটিং করব। এটা হচ্ছিল কানেক্টর কনভার্টারের। ভালো করে দেখে দিবেন জয়েন হয়েছে কিনা বা কোনটার সাথে কোনটা আলাদা কোনটার সাথে লাগছে কিনা। এবার আমরা ডাইরেক্ট ফিটিং করে দেব। অনেক ধরনেরই কনভার্টার পাওয়া যায়, টিভি অনুযায়ী 24, 32, 17, 19 ইঞ্চি অনুযায়ী পাওয়া যায়। ওইভাবে দেখে নেবেন, বলে নেবেন। আমাদের এই যে লাইট আলাদা আমরা চেক করে নিলাম আলাদাভাবে যে জ্বলে কিনা। এটা পাওয়ারে লাগানোর সাথে সাথেই লাইট জ্বলবে, সমস্যা নেই। সুইচিং করলেও জ্বলবে, বা অনেক সময় আছে ডাইরেক্ট পাওয়ার দেওয়ার সাথে সাথে লাইট পাওয়ারে কেবল দেওয়ার সাথে সাথে লাইট জ্বলে ওঠে, কোনো সমস্যা নেই, টেনশনের কোনো কারণ নেই। কারণ যেহেতু 12 ভোল্ট 5 ভোল্ট দেওয়ার সাথে সাথে পাচ্ছে, সেহেতু সুইচিং করতেছে এবং তার সাথে সাথে আলো জ্বলতেছে, এর কোনো প্রবলেম নেই। এবার আমরা ডাইরেক্ট ফিটিং করে দেব। এবং ফিটিং করার সময় লক্ষ্য রাখতে হবে আমরা যে কনভার্টারটা লাগাচ্ছি এটা যেন কোনো ক্রমেই নিচে যেন শর্ট হয়ে না যায়, সেটা লক্ষ্য করে দিতে হবে। এবার আমরা ফিটিং করে দেব। অনেক সময় আছে উপরের যে পেপারটা আছে, লাইটের উপরে যে পেপারটা থাকে, এই পেপারটা লাইটের যে মেজারমেন্ট আছে বা লাইটের যে লাইটগুলো যে আছে ওই একই মেজারমেন্টে নাও হইতে পারে। সেক্ষেত্রে হালকা একটু কেটে সুন্দরভাবে বসায় দিবেন। বেশি না, হালকা করে কাটলে লাইটের জায়গা মতো লাইটটা বসে যাবে। সেক্ষেত্রে অবশ্যই লাইটটা কেটে পেপারটা কেটে হালকা করে বসায় দিলে হয়ে যাবে। এবার আমরা উপরের যে পেপার এবং নিচের যে পেপার দুইটা সুন্দরভাবে বসায় দেব। সাইডে দুই সাইডে কিন্তু লকের সিস্টেম আছে, সেক্ষেত্রে দুই সাইডে মিলাইতে হবে। এবার আমরা প্যানেলটা বসা দেবো। আসলে এই 24 হোক 32 হোক যেটাই হোক, মেইন হচ্ছিল প্যানেলটা বসানো হচ্ছিল মেইন। সুন্দরভাবে দেখে প্যানেলটা বসাই দিবেন, এটা হলো রিক্স। এবার আমরা সবকিছু ফিটিং করে ফেলবো একবারে টিভিটাকে। ফিটিং করার সময় অবশ্যই আবার যে আপনারা যে কনভার্টার কেবল কানেক্ট করেছেন বা সুইচিং এর কেবল বা পাওয়ার কেবল সুন্দরভাবে দেখে তারপরে বসায় দিবেন। আমাদের মোটামুটি কমপ্লিট। এবার আমরা নাটগুলা সুন্দরভাবে ফিটিং করে লাগাই দেব।
যে কনভার্টারটা আছে, আবারও বলি, এই কনভার্টারটা দিয়ে যদি আপনারা লাইন করে দেন 24, 32 বা 19 বা 17, এক এক টিভির জন্য এক একটা কনভার্টার আছে, কারণ ওয়ার্ডে লাইটের যে ওয়াট গুলা আছে, ওয়াট গুলা এক এক টিভির এক এক রকম ওয়াট। আপনারা বলে, যার কাছে যেখান থেকে নেবেন বলে নেবেন অবশ্যই। রংপুর মিঠুর মোড়ে যে দোকানগুলো আছে এগুলানে এই কনভার্টার গুলা পাওয়া যায়, আপনারা গিয়ে খুঁজে নেবেন। মোটামুটি আমাদের যে ওকে হয়েছে, লেখা চলে এসেছে। আমাদের মোটামুটি কমপ্লিট। মিঠুর মোড়ে যে দোকানগুলো আছে, এই দোকানে গেলেই আপনারা পেয়ে যাবেন এই কনভার্টার গুলা। অবশ্যই বলে দেখে বুঝে নেবেন। আবারও বলতে, কয়েক রকম কনভার্টার আছে, 24-এর জন্য আলাদা, 32-এর জন্য আলাদা, 19-এর জন্য আলাদা। তো অবশ্যই বলে আপনারা বুঝে তারপরে নেবেন। তারপরেও যদি একান্ত না বুঝেন, তাহলে অবশ্যই আমাকে মেসেজ, কল এবং হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে হোক জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।